হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি চুঁচুড়া মাঠে আজকে ডগ শো হবে। এটা প্রতি বছরই হয়, এবছরও হবে। তাই দেখি ভেতরে ঢুকে তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো। কী কী কুকুর নিয়ে এসছে, কী কী খেলা হয় সেটা দেখতে থাকো। আমি এখন চলে যাচ্ছি ভেতর দিকে, ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে ঢুকে যাচ্ছি আমি গেট থেকে। মাঠের ভিতরে ঢুকে গেলাম। এই দেখো আমি এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। সাইবেরিয়ান হাস্কি। দেখো আমি হাত দিয়ে ধরেছি। এখানে আবার দেখি কি আছে। Exhibit number 325 and 380 are Vigo exhibitors. নিজেদের Vigo নিয়ে রিং নাম্বার 12 থেকে চলে আসবেন। দেখো বন্ধুরা, ভালো লেগেছে। দেখি ওইদিকে গিয়ে দেখি। দাদা এর নাম কি আছে? হ্যাঁ, ক্যারাভেনা। আচ্ছা, দেখেছো? ডগ শো এসে বিভিন্ন রকমের কুকুর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। না ওটা দেখে নিল যে পরবর্তীকালে মানে তো পরবর্তীকাল
হ্যাঁ ওই অ্যাকচুয়ালি ওদের ডেলিভারির পরে এটা ইয়ে হয়। বাচ্চা ছোট বড় সব রকমই দেখা যাচ্ছে। ছেলে আছে পাঞ্জাবের, ওই যে বিডার ওই যে 12খানা কিন্তু তার মধ্যে 9খানা এই ব্যাগ সব এই ব্যাগ একটাও আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। ওই তো পড়ে যাচ্ছে তো ওই ম্যান। বাপরে কে ডাকছে রে? তোর নামটা কি? তো দেখাই যাচ্ছে না। ওই দেখ, ওই আমরা যে ভিডিও দেখি না, কুকুর বাচ্চা ওই দেখ। কোনটা বল? আরে কি পড়ে লিলি, হ্যাঁ লিলি রে। এই দেখো এটা একটা বোবো। ওই লিলি, ও বাবা লিলি, ওই দেখো কোন ডগ শোতে তো জানোই প্রচুর রকমের দেখা যায় কুকুর, দেখতেই পাচ্ছ। এখানে প্রতি বছর হয়, আমি এসছি, তোমরাও আসবে। কোনো টিকিট মূল্য নয়, বিনা পয়সায় ঢোকা যাবে। এর নামটা কি কি জানি? মুখটা ঘোরাচ্ছে না। Ring number 2. All German Shepherd and Corgi exhibitors, please get your exhibits ready for ring number 2. After Beagle, we will start German Shepherd and Corgi. All German Shepherd and Corgi exhibitors, please get your exhibits ready for ring number 2. বন্ধুরা, ডগ শো দেখে আমি বেরিয়ে যাচ্ছি এবার। ডগ শো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসতে চলেছি।